আমরা ফ্রিজ ব্যবহার করি, কিন্তু ফ্রিজের সঠিক ব্যবহার বিধি সম্পর্কে কি আমরা জানি? চলুন আজকে আমরা জেনে নিই ভিশন ফ্রিজের কিছু ব্যবহার বিধি। ফ্রিজে এক একটি খাবার রাখার কিছু নির্দিষ্ট সময়সীমা রয়েছে, যেমন বিফ বা মাটন ফ্রিজে 1 থেকে 2 দিন এবং ডিপ ফ্রিজে 3 থেকে 4 মাস, চিকেন ফ্রিজে 1 থেকে 2 দিন এবং ডিপ ফ্রিজে 3 থেকে 4 মাস, মাছ ফ্রিজে 1 থেকে 2 দিন এবং ডিপ ফ্রিজে 2 থেকে 3 মাস, সসেজ ফ্রিজে 1 থেকে 2 দিন এবং ডিপ ফ্রিজে 1 থেকে 2 মাস, আইসক্রিম ফ্রিজে রাখা উচিত নয় এবং ডিপ ফ্রিজে 3 থেকে 4 দিন, রান্নার খাবার ফ্রিজে 2 থেকে 3 দিন এবং ডিপ ফ্রিজে 1 থেকে 2 মাস, মেয়োনিজ ফ্রিজে 2 মাস এবং ডিপ ফ্রিজে রাখা উচিত নয়, চিজ বা বাটার ফ্রিজে 3 থেকে 4 সপ্তাহ এবং ডিপ ফ্রিজে স্বাদ ঠিক নাও থাকতে পারে, দুধ ফ্রিজে 7 দিন এবং ডিপ ফ্রিজে 1 মাস, ডিম ফ্রিজে 3 থেকে 4 সপ্তাহ এবং ডিপ ফ্রিজে রাখা উচিত নয়। এভাবে সঠিক নিয়মে আমরা ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারি।